ঢাকা শহরে প্রায় দেখা যায় ফাঁকা রাস্তার বিকট শব্দে হর্ন বাজিয়ে দ্রুত গতিতে ছুটছে গাড়ি ও বাইক। পুরো রাস্তা প্রায় খালি থাকার পরও হর্ন বাজায় অনেক চালক। কারণে অকারণে হর্ন বাজানোর প্রবণতা দিন দিন আরও বাড়ছে। অন্যের কান ঝালাপালা হলেও চালকের কান যেন কিছুই এসে যায় না। শুধু রাজধানী ঢাকাই নয়, সারা দেশেই শব্দদূষণ দিন দিন বাড়ছে। অনেক চালকের মনোভাব দেখে মনে হয় শুধু হর্ন দিলেই সব সমাধান হয়ে যাবে, কিন্তু হয় উল্টোটা। সমাধানের বদলে আশেপাশে থাকা মানুষ মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সম্প্রতি এক জরিপে দেখা গেছে ঢাকা শহরে শব্দদূষণের কারণে অনেক মানুষের শ্রবণ শক্তি হ্রাস পেয়েছে। শব্দদূষণকে বলা হয় নীরব ঘাতক। বিশেষ করে ঢাকা শহরের শব্দদূষণের বহু উৎস রয়েছে যা জনস্বাস্থ্যের জন্য হুমকি। গাড়ির হর্ন, নির্মাণ কাজ, মাইকের ব্যবহার, শিল্প কারখানা, এসব ক্ষেত্রে শব্দদূষণ হয় সবচেয়ে বেশি। আর শব্দদূষণের ক্ষেত্রে যে নিয়ম রয়েছে তাও সঠিকভাবে মানা হয় না। এখানে আসছি 11 তারিখ, আজকে 3 দিন আসছি। কুমিল্লা পরীক্ষা করছিল, পরে যে কানে শোনে না, পরে এখন আমি এনে নিয়ে আসছি আর কি। আমরা ক্লাস করি, আমাদের ক্লাসের মাঝখানে অনেক শব্দ পাই। অনেক সময় আমাদের গাড়ি বা বাস, এটা আমাদের হলো ক্লাসের আমরা যখন আমরা ক্লাস করি ইউনিভার্সিটির সামনে হর্ন দেয়, যার কারণে আমাদের ক্লাসে বিঘ্নিত হয়। ঢাকা শহরে যানবাহনের শব্দদূষণ এবং কনস্ট্রাকশনের শব্দদূষণটা, এবং অনেক সময় রোডের কনস্ট্রাকশনের কাজগুলোতে অনেক শব্দদূষণ হচ্ছে। এদিকে নাক, কান ও গলা বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জোনায়েদ রহিম জানান, অতিরিক্ত শব্দের কারণে কানের নার্ভ ও রিসেপ্টর সেলগুলো নষ্ট হয়ে যায়। এর ফলে মানুষ ধীরে ধীরে শ্রবণ শক্তি হারাতে থাকে। শব্দটা যখন একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করবে তখন সেটা আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। একটা মানুষ যদি 85 ডিবি এসপিএল মাত্রার শব্দের ভিতরে যে যদি 8 ঘন্টা থাকে, তাহলে তার কানের শব্দের জন্য কানের ক্ষতি হবে এবং আস্তে আস্তে সে হয়তো বধির হয়ে যাবে। এবং সেটা একটা নির্দিষ্ট সময় দেওয়া হচ্ছে 85 ডিবি আপনার 8 ঘন্টা। এবং এইটার উপরে খুব জোর দেওয়া হচ্ছে, বিশেষ করে শ্রমিকদের জন্য এটা খুব বড়োভাবে নির্ধারণ করে দেওয়া হচ্ছে যে আপনি কত ঘন্টা একটা শ্রমিক কাজ করতে পারে। কিন্তু এইটা মাত্রা যদি আর একটু বেশি হয়, ধরেন 90 ডিবি হয়, সেখানে হবে আপনার মাত্র 4 ঘন্টা সে। এদিকে মিডিয়া ফ্রন্টলাইনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জাকির মজুমদার বলেন, সারা দেশে স্বাস্থ্য খাতে মেডিকেল এবং ওষুধ মার্কেট নিয়ে তারা কাজ করছেন। এর অংশ হিসেবে শব্দ দূষণ বিষয়ে অনুসন্ধান চালায় প্রতিষ্ঠানটি। চিকিৎসকদের যে ব্যবস্থাপত্র সেগুলো আমরা পর্যবেক্ষণ করে মিডিয়া ফ্রন্টলাইন দেশের নানা প্রান্তে চিকিৎসার ধরন, রোগ প্রবণতার হার, অ্যান্টিবায়োটিকের হার, এবং আমাদের দেশে যেমন নিউমোনিয়ায় সরকারের যে ধরনের বাজেট আছে, তো সেইগুলোর দিক থেকেও আমরা দেখলাম যে বছরে নিউমোনিয়া যত শিশু মারা যায় তার চেয়ে বেশি, এবং তিনগুলো মারা যায় আপনার পানিতে পড়ে। এই বিষয়গুলোই মিডিয়া ফ্রন্টলাইন কাজ করে এগুলো নিয়ে। রাজধানীতে পরিবেশ দূষণের প্রধান কারণ অযথা হর্ন বাজানো। পরিবেশ অধিদপ্তরের এক জরিপে বলা হচ্ছে, ঢাকা শহরের 13টি এলাকাকে শব্দ দূষণ এরিয়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। আবু হেনা রাসেল, খবর সংযোগ, ঢাকা।